হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি বেঙ্গলি স্টাইলে চিকেন কারি। আলু দিয়ে খুব সুন্দর করে এই চিকেনের পাতলা ঝোল খেতে ভীষণ ভালো হয় গরম ভাতের সাথে। চলুন তাহলে আমরা রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখছি। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুনের পেস্টও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। এটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলটা ধোঁয়া ওঠা পর্যন্ত খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। মাঝারি সাইজের আলু মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে আলুটাকে ভাজতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে সরিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি কিছু ফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নগুলো 15 সেকেন্ডের মতন ভাজতে হবে। একটা ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিলাম তার মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি 5টা মাঝারি সাইজের পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তার মানে পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এভারেস্টের চিকেন মশলা। এগুলো দিয়ে সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করব। 2 মিনিট হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। চিকেনটা মশলার সাথে খুব ভালো করে মজে গেছে। এবার আগে থাকতে ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আলু আর চিকেন খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আবার ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যতটা আপনারা গ্রেভি রাখতে চান ততটা জল এখানে আপনারা দেবেন। তবে আলু দিয়ে এই চিকেনের ঝোলটা একটু পাতলা হয়, কাজে সেই অনুযায়ী জল দেবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। নুন দেওয়ার পর ভালো করে নুনটা ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রান্না হতে দেবো। 10 মিনিট হয়ে গেছে। চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি একবার তাও চেক করে নিচ্ছি।
আলুও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ঝোলের কালারটা দেখেই বোঝা যাচ্ছে এটা খুব সুন্দর হয়েছে রান্না। এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর সামান্য একটু ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এই ঘি গরম মশলা দেওয়ার পর এর স্বাদ গন্ধ আরও বেড়ে যাবে। এটাকে আরও 1 মিনিট আমি এভাবে রান্না করে নেব। এবার হয়ে গেল আমাদের বেঙ্গলি স্টাইলে চিকেন কারি। এবার গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে দিন। আজকের রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।